এটা হলো আপনার অন স্পিড, এটা ছোটটা, সেটা হলো আপনার দালচিনি, এলাচি, জিরা টিরা, গোলমরিচ, পাঁচফোড়ন, চালে গুঁড়া, ডালে গুঁড়া, আপনি শুকনো হলুদ পর্যন্ত আপনি পাউডার করতে পারবেন। যদি আপনার পাউডার না হয় কি দানা দানা থেকে যায়, সেক্ষেত্রে আপনি আমার ব্লেন্ডার আমি চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব, একদম লিখিত গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিস্টার কিচেনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। মায়ের দোয়া টেরাসে আজকে ভিডিও থাকে আমাদের হেভি ডিউটির বাজাজ ব্র্যান্ডের একটি মিক্সচার গ্রাইন্ডার নিয়ে, যেটা আপনার 100% কপার মোটর। তো এই ব্লেন্ডারটির মধ্যে আপনি কী কাজ করতে পারবেন এবং এর ওয়াট কী এবং এর প্রাইস কত, গ্যারান্টি ওয়ারেন্টি কী সম্পর্কে সম্পূর্ণভাবে ফজল ভাই কী অবস্থা, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ সেন্টু ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত কোম্পানি এবং সবচেয়ে পুরানো কোম্পানি। তো সেটা সম্বন্ধে সবাই জানেন, তারপর আমি সে প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় করে দিই। সেটা হলো আপনার বাজাজ কোম্পানি এবং আপনার 750 ওয়াট, এটা মডেল নাম্বারটা হলো আপনার 2 স্টার। তো এটা এত হেভি, তো এটার মধ্যে কোনটা কী কাজ করবেন ভিউয়ার্স আমি আপনাদের বলে দিব। তো পুরো ভিডিওটার মাঝে আমাদের সাথে থাকেন। তো ভিউয়ার্স, এটা যেটা আপনার দেয়া আছে একদম বিগ সাইজের একটা আপনার জগ দেয়া আছে, সেটার মধ্যে করতে পারবেন হলো আপনার জুস লাচ্ছি। এটা কিন্তু আপনার 6টা কাটা দেওয়া আছে। তো অনেক ভিউয়ার্সরা বলছেন যে আপনার স্টিলের ব্লেন্ডার আপনার জুস হয় না, তো জুস হয় না হলো আপনার ব্লেডের কারণে। তো অনেক ব্লেন্ডারে দেখবেন আপনার ব্লেডটা কম থাকে, সেই ক্ষেত্রে আপনার জুসটা আপনি ব্লেন্ডিং হইতে আপনার দানা দানা থেকে যায়, পুরোপুরি ব্লেন্ডিং হয় না। তো আপনার বাজাজ কোম্পানির 2 স্টারে যেটা দিয়ে আছে, এটা 6টা ব্লেড দিয়ে আছে ভিউয়ার্স। আর ব্লেডগুলো অনেক হেভি, আর আপনার কন্টেনারটা অনেক হেভি। তো আপনি যদি ভিউয়ার্স, তো বাজাজের এই ব্লেন্ডারের জগটা যদি আপনি হাতে ধরে দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন। আর এটা যে আপনার তলাটা দিয়ে আছে, এটাও সম্পূর্ণ আপনি মেটালের দিয়ে আছে। আমি আপনাদের বাড়ি দিয়ে দেখাই দিই, দেখেন এটা কিন্তু আপনি পুরোটা মেটাল। তো কিছু কিছু ব্লেন্ডার দেখবেন এটা গায়ের রং কালো, তবে আপনি থাকে হলো ফাইবারের। তো এটা সম্পূর্ণ হলো আপনার মেটাল। তো মেটাল হওয়ার কারণে হলো আপনার এই জিনিসটা কখনো নষ্ট হবে না। আর এটা জগের সাইজটাও আমি বলে দিই ভিউয়ার্স, এটা হলো আপনার 1.5। আর একটা মিডিয়াম কন্টেনার দিয়ে আছে ভিউয়ার্স, সেটা হলো আপনি 1 লিটারের সাইজ। তো এটা ব্লেডটা হলো আপনার 4টা, এটা জগটা অনেক হেভি। এটার মধ্যে কি করতে পারবে? এটার মধ্যে আপনার করতে পারবে ভাইয়া আপনি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংস, কিমা সব কিছু করতে পারবে, ভিজা জাতীয় যা আছে সব এটা। আর এটা যেটা দিয়ে আছে ভিউয়ার্স, এটা হলো আপনার ড্রাই মশলা করার জন্য। এটা ছোটটা, সেটা হলো আপনার দালচিনি, এলাচি, জিরা টিরা, গোলমরিচ, পাঁচফোড়ন, চালে গুঁড়া, ডালে গুঁড়া, আপনি শুকনো হলুদ পর্যন্ত আপনি পাউডার করতে পারবেন। আপনি সর্বোচ্চ সময় যদি না আপনি 1 থেকে 1.5 মিনিট সময় নেবে। আপনার কোনো মশলার মধ্যে আপনি যদি হলুদ পর্যন্ত করেন, যদি আপনার পাউডার না হয় কি দানা দানা থেকে যায়, সেক্ষেত্রে আপনি আমার ব্লেন্ডার আমি চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব, একদম লিখিত গ্যারান্টি পাবেন, আমি বলে দিলাম। আর এটা যে মোটরটা ভাইয়া, মোটরটা আপনার কিসের? এটা কি অরিজিনাল কপারের নাকি? এটা অরিজিনাল 100% কপার মোটর। তো এটা হলো আপনার একটানা যদি 30 মিনিটও চালান, এই মোটরটা আপনার কখনো জ্বলবে না, পুড়বেও না। আর এটা এত হেভি, তো বাজাজ ব্লেন্ডার সম্বন্ধে সবাই জানেন ভিউয়ার্স। তো এটা যদি আপনি একটা কিনেন, ইনশাল্লাহ আপনার 20 বছর আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না। আর এই মোটরের গ্যারান্টি যদি আমি বলে দিই, আপনি 5 বছর লিখে দেবো। যদি 5 বছর আগে যদি মোটর আপনি নষ্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি নতুন মোটর দেওয়া হবে, একদম চেঞ্জ করে নতুন দেওয়া হবে। তো এত স্পিড, এটা আপনি অল্প সময় আপনি দ্রুত মশলা করতে পারবেন। যদি চান যে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আপনি করবেন, এটাতে আপনি মশলাটা ভাঙবেন, সেটাও আপনি করতে পারবেন। একসাথে আপনি 20 কেজি 30 কেজি আদা রসুন ভাঙবেন। তো এই ব্লেন্ডারটা আমরা ম্যাক্সিমামে বিক্রি করছি আপনি রেস্টুরেন্টে, ফাস্টফুডে ভিউয়ার্স। তো ওদের একদিন ইউজ করা আর আমাদের বাসা বাড়িতে 1 মাস ইউজ করা এক সমান। তো আপনারা যদি বাসায় এটা যদি আপনারা কেউ কিনেন বাসার জন্য, তো ইনশাল্লাহ 20 বছর আগে কোনো ব্লেন্ডার কিনতে হবে না। তো এখানে আরেকটা অপশন দিয়ে আছে ভিউয়ার্স, এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দিয়ে আছে। এটা অনেক সময় হয় আপনার বল্ড স্টাফ যদি আপনার হাফ ডাউন হয়, কি বল্ড স্টাফ যদি আপনার হাফ ডাউন করে, কি আপনার বেশি লোড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার অটোমেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে, মোটরটা কখনো জ্বলবে না। আর আমি আপনাদের একটু চালায় দেখাই দিই ভিউয়ার্স, আপনি দেখেন যে কি পরিমাণ আপনার চলে আর কতটা স্পিড। দেখাই দিয়ে চালায় দেখেন কি পরিমাণ এটা চলে, একদম বিমানের মতন চলবে। আপনার ব্লেডই দেখবেন না আপনার চোখে যে এত স্পিড। তো এটা হলো আপনার অন স্পিড, 2 স্পিড,
তো ভিউয়ার্স আপনারা দেখলেন অবশ্যই এটা যে এত স্পিড, তো আপনারা বাসায় ইউজ করার পরে বুঝতে পারবেন যে এটা গুণগত মান। যাই করে আপনার সর্বোচ্চ কত মিনিট সময় লাগবে? সর্বোচ্চ আপনি 1 থেকে 1.5 মিনিট সময় নেবে। তো সজল ভাই, এটার আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কত দিচ্ছেন, কত বছরের দিচ্ছেন? এটা ভাইয়া এখানে আপনি লেখাই আছে, আপনি কোম্পানি থেকে 5 বছর আপনি একবার ওয়ারেন্টি লেখাই আছে। এখানে দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এখানে 5 বছর লেখা আছে। আর এই ঢাকনাগুলো কিসের? এই ঢাকনাগুলো হলো আপনি সম্পূর্ণ আপনি আনব্রেকেবল, আপনি হাতে পড়লে ভাঙবে না। আর ভিউয়ার্স এটা হলো আপনি বড়টার জন্য, তো বড়টার জন্য আপনি 3টা লক দিয়ে আছে, আপনি হাত দিয়ে ধরে রাখতে হবে না। অনেক ঢাকনা আছে আপনি হাত দিয়ে চেপে রাখতে হয়, এগুলো রাখতে হবে না। এটা আপনি লক করে দিলে একদম এয়ার টাইট হয়ে যাবে। যখন আপনি একটু পানি দরকার কি চিনি দরকার কি আপনি কোনো ফল টল দিবেন, তখন আপনি পুরো ঢাকনাটা খুলতে হবে না, একটু আপনি খুলে নিলে আপনি কাজ করতে পারবেন। এটার সাথে আপনি মিডিয়ামটা যেটা সেটার সাথে আপনি লক দিয়ে আছে। আর ভিউয়ার্স এখানে একটা এক্সট্রা আপনি ব্লেড দিয়ে আছে। অনেকেই আপনারা বাসায় আপনার সবজির আপনি স্লাইস করতে চান, সেক্ষেত্রে এটাতেও পারবেন। অনেক সময় আপনার গোস্তটা যদি আপনি ছোটা, অনেকে আপনার গোস্তটা আপনার কিমা করার জন্য ছোটা ছোটা করতে চায়, সেক্ষেত্রে এটাতে এই ব্লেডটা দিয়ে আপনি করতে পারবেন। তো ভিউয়ার্স এটার মধ্যে কি এটার মধ্যে আপনারা লাগাই নিতে পারবেন। তো ফজল ভাই, এত সুন্দর এত হেভি এত কোয়ালিটি ফুল বাজাজ ব্র্যান্ডের ব্লেন্ডারটি, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই আপনারা? ভাইয়া তো ভাই আমরা সব সময় আপনার হোলসেল প্রাইসে দিয়ে থাকি। তো এটা যদি আমাদের থেকে নেন এত হেভি একটা ব্লেন্ডার, তো আমরা এটা প্রাইস রাখতেছি হলো আপনার মাত্র 5500 টাকা। তো 5500 টাকা হলে আমাদের থেকে এত হেভি একটা ব্লেন্ডার আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স এই বাজাজ ব্র্যান্ডের হেভি কোয়ালিটি ব্লেন্ডারটির প্রাইস নিচ্ছি হচ্ছে আমরা মাত্র 5500 টাকা। আপনারা যারা কিনতে চান ডিসক্রিপশনে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, এবং যারা আপনারা অনলাইনে বাসায় বসে কিনতে চান আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার খোলা আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন নাম ঠিকানা অ্যাড্রেস, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় পৌঁছে দেওয়া দায়িত্ব আমাদের। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এরকম আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা এখানে শেষ করলাম, ধন্যবাদ।